বন্ধুরা, সাইকেলের মোটরটার কি অবস্থা দেখতেই পারলেন। 4 বছর সার্ভিস দেওয়ার পর মোটরটা গরম হয়ে যায় এবং এরকম বিদঘুটে আওয়াজ বেরোচ্ছে। তাই এটা সমস্যা কোথায় সেটা আমার খুলে দেখতে হবে। ভিডিওটা পুরো দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। আর বলবো, আর এরকমই হোমটেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেলটি প্রেস করে দেবেন, যাতে এরপরে আবার ভিডিও ছাড়লে আপনি আগে দেখতে পান। মোটরটা প্রচণ্ড গরম হয়ে যেত বলে কাপড় দিয়ে মোটরটাকে পেঁচিয়ে রেখেছি, যাতে হিটটা অ্যাবজর্ব করে নেয়। একটি স্ক্রুড্রাইভার দিয়ে মোটরের 4টি স্ক্রু খুলে নিতে হবে। দেখুন, ভেতরে এই গিয়ারের মধ্যে গ্রিস থাকার কথা, গ্রিস শুকিয়ে গেছে, ভেতরে রাস্ট পড়ে গেছে। ভালো করে পরিষ্কার করে নিতে হবে ভেতরটা। ব্যাটারি সংযোগ করে আবার টেস্টিং করে দেখি মোটরটা। দেখুন, মোটরটার সমস্যা হচ্ছে ভেতরে, তাহলে মোটরটাকে খুলতেই হবে। ভেতরে কত কার্বন জমেছে দেখুন। এই কার্বনগুলো কোথা থেকে আসলো? কার্বনগুলো এসছে ভেতরে কার্বনের যে ব্রাশগুলো থাকে সেগুলো ক্ষয় হতে হতে কার্বন ব্রাশগুলো পুরো ক্ষয় হয়ে গেছে। এটা খুললেই দেখতে পারবো। এই দেখুন, 4টে কার্বন ব্রাশ থাকে, 4টে কার্বন ব্রাশই ক্ষয় হয়ে গেছে এবং স্প্রিংও ভেঙে গেছে। এটার মধ্যে ম্যাগনেটগুলো পেস্টিং করা থাকে, ম্যাগনেটগুলো পেস্টিং ছেড়ে গেছে। এর ফলে আর্মেচারটা ঘষা লাগছে, ঘষা লেগে বাজে একটা শব্দ হচ্ছে। এই মোটরের কার্বন ব্রাশ আপনি কোথাও খুঁজে পাবেন না, আর যদিও অনলাইনে খুঁজে পান তাহলে তার মূল্য অনেক বেশি হয়ে যাবে। আপনি এক কাজ করবেন, আপনার পাড়ায় যে ইলেকট্রিকের দোকান আছে সেখানে দেখবেন এরকম বিভিন্ন টাইপের ব্রাশ পাওয়া যায়, কার্বন ব্রাশ। আপনি একটু বড় সাইজের নিয়ে আসবেন এবং সেটাকে ঘষে ঘষে কার্বন ব্রাশের যে চ্যানেলটা আছে, চ্যানেলের মধ্যে অনায়াসে যেতে পারে সেরকম ঘষে সাইজ বানিয়ে নিতে হবে। আপনার দাম 20 টাকার মধ্যে 4টে হয়ে যাবে। এর পরের ভিডিওতে দেখাবো কিভাবে কার্বন ব্রাশগুলো সেট করবেন এবং মোটরটাকে নতুন জীবন দেওয়া যায়। তাহলে অপেক্ষায় থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে লিখবেন, উত্তর পেয়ে যাবেন।